নানা নাতির স্পেশাল বেলপুরি। এইভাবে ভর্তা লাগাবেন, বেশি বেশি ভর্তা লাগাবেন, যত বেশি ভর্তা লাগাবেন তত স্বাদ বেশি। এই যে ভর্তা লাগানো শেষ, এখন আমি দেব সালাদ, স্পেশাল সালাদ, শসা আর পাতাকপি। এখন দেব আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ। তারপরে দেব আমি একটু শুকনা মরিচের গুঁড়া, যেটা একটু ফ্লেভার আছে। গুঁড়া মরিচ দেওয়া শেষ, এখন দেব আমি হট টমেটো সস। শেষ হলো, এখন পরিবেশন।